যারা আসলে মিনি ফ্রিজ কিনা চিন্তা ভাবনা করছেন, বিশেষ করে এমন মিনি ফ্রিজ যেই মিনি ফ্রিজ আপনি আসলে পোর্টেবল যে কোনো প্লেসে নিয়ে যেতে পারবেন এবং আপনি চাইলে আপনার কারেও ইউজ করতে পারবেন, এরকম ফ্রিজ কেনার চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য আজকে আমরা আসলে ইন্ট্রোডিউস করে দিব এমন একটা মিনি ফ্রিজ, যে মিনি ফ্রিজের মধ্যে শুধুমাত্র ফ্রিজিং না, আপনি চাইলে এটাকে মানে হট অ্যান্ড কুল দুইটাতে অপশনে ইউজ করতে পারবেন। অ্যাকচুয়ালি এই ফ্রিজটি কাদের জন্য, কোন কোন পারপাসে আপনি আসলে এই ফ্রিজ ইউজ করতে পারবেন, এবং এর চেয়েও যদি আপনার বাজেট কম থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে কোন ফ্রিজ আপনি নিতে পারেন, টোটাল ডিটেলস নিয়ে আজকের ভিডিওটি। সো চলুন শুরু করে আজকের ভিডিও। আমাদের আজকের স্পন্সর পিসি হাউস, বাসুস ফ্রিজ ইগলো জিরো স্পেস রেফ্রিজারেটর 8 লিটার হট অ্যান্ড কুল অপশন সহ যে রেফ্রিজারেটরটা আছে সেটাকে আমাদের কাছে পাঠানোর জন্য ধন্যবাদ জানাই তাদেরকে। তাদের কাছ থেকে এই পোর্টেবল রেফ্রিজারেটরের প্রাইস পড়বে হচ্ছিল 8,600 সামথিং। এই ক্ষেত্রে ডে টু ডে প্রাইস চেঞ্জ হতে পারে, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে আপডেট প্রাইস জেনে নিতে পারেন। এছাড়াও পিসি হাউসে পাবেন বিভিন্ন টাইপের লেটেস্ট ভার্সনের গ্যাজেট আইটেম এবং পিসি পার্টস। সো ভিডিও ডিসক্রিপশনে পিসি হাউসের অফিসিয়াল পেজ, গ্রুপ এবং তাদের যে ফিজিক্যাল শপ আছে টোটাল ডিটেলস থাকছে। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফ্রিজটি, আর যেটা হচ্ছে হলো 8 লিটার ক্যাপাসিটি, এবং এইটার মাধ্যমে আপনি আসলে হিট অ্যান্ড কুল দুইটাই করতে পারবেন, মানে গরম এবং ঠান্ডা দুইটাই করতে পারবেন। আর গরম সর্বোচ্চ হচ্ছে হলো 65 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত করতে পারবেন, এবং ঠান্ডার ক্ষেত্রে 0 ডিগ্রি সেলসিয়াস, বাট এখানের মধ্যে একটা স্টার আছে, সেটা হচ্ছে যে আপনার এটার মধ্যে আপনি আপনার যে রুম টেম্পারেচার বা যেখানে টেম্পারেচার আছে সেখান থেকে আপনার 25 ডিগ্রি আপনার হচ্ছে হলো মাইনাস করতে পারবেন আর কি। সো এবার বুঝে দেখেন আর কি। সো এটা একটা ফ্যাক্ট। দেন হচ্ছে হলো আপনি এটা সাইলেন্টলি ইউজ করতে পারবেন, 60 ওয়াট মাত্র হচ্ছে হলো পাওয়ার কনজিউম করবে, এবং পোর্টেবল যে কোনো প্লেসে নিয়ে যেতে পারবেন, আর ডেস্কের উপরে রেখে ইউজ করেন যেখানে করেন সেটা। আমরা ফার্স্টে হচ্ছে হলো পেয়ে যাচ্ছে আমাদের ফ্রিজ, দেন হচ্ছে ফ্রিজের মধ্যে ডিভাইডার যদি ইউজ করতে চান, এছাড়া হচ্ছে ইউজার ম্যানুয়াল, দেন পাচ্ছেন হচ্ছে কারে ইউজ করার জন্য আপনার হচ্ছে 12 ভোল্টের যে অ্যাডাপ্টার না লাইন আর কি, অ্যান্ড দেন হচ্ছিল আপনার সরাসরি ইলেকট্রিসিটিতে বা এসিতে ইউজ করার জন্য হচ্ছিল আপনার লাইন। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফ্রিজটি, দেখতে স্টাইলিস্ট, একটু মানে এলিয়েন টাইপসের দেখতে ডিজাইনটা আমার কাছে ভালো লাগছে প্রাইস পয়েন্ট হিসাবে। এছাড়াও পুরোটাই আসলে আপনার হচ্ছে প্লাস্টিক বিল্ড, অ্যান্ড একেবারেই সামনে দুইটার মাঝখান দিয়ে কিন্তু বড় একটা ফাঁকা রাখছে, বা দেখে আমার কাছে ভালো লাগছে, এবং একটা প্রিমিয়াম লুক আপনি পাবেন এর মধ্যে, এবং ধরে বলেন বা মানে ইউজ করে বলেন সেই ক্ষেত্রে একটা ছোটোখাটো ভালো লুক আপনার আসলে পেতে পারে। সো এই ক্ষেত্রে এটা অপারেট করতে পারবেন হচ্ছে 220 ভোল্ট তো 240 ভোল্টে, এবং হচ্ছিল 12 ভোল্টে পারবেন হচ্ছিল আপনার যদি ব্যাটারির সাথে ইউজ করেন বা আপনার কারে ইউজ করেন। এছাড়া হচ্ছিল এটার মধ্যে সাইলেন্ট মোডে আছে এবং নর্মাল মোড আছে, অ্যান্ড হচ্ছিল হিটিং এবং হচ্ছিল রিফ্রিজারেশন মানে কুলিংয়ের যে অপশনটা আছে এই দুইটা। সো নিচের মধ্যে দেখতে পাচ্ছেন যে গ্রিপটা অনেক সুন্দর, মানে আপনি ইজিলি গ্রিপ হয়ে থাকবে, এবং দেখতে একটু কি বলে এটাকে, ওয়ান কাইন্ড অফ কাঠের একটা শেপ আছে, সুন্দর লাগে, এবং সাইড থেকে আপনি জাস্ট প্রেস করে টান দিলেই কিন্তু খুলে যাবে, এবং পুরোটাই ওপেন স্পেস, আপনি ডিভাইডার চাইলে ইউজ করতে পারেন যদি আপনি আসলে ভ্যারাইটিস টাইপের জিনিসপত্র রাখতে চান। এবং এটার যে আপনার হচ্ছে কুলিং ক্যাপাসিটি বলি, সেটা হচ্ছে 1.5 আওয়ার সময় লাগবে হচ্ছে হলো আপনার এটাকে কুলিং স্টেবল অপশনে যদি নিয়ে আসতে চান। আর যদি আপনি আসলে কুলিং ছাড়া হিটিংয়ে যদি যেতে চান তাহলে 1 আওয়ারের মতো সময় লাগবে আর কি, মানে স্টেবল আপনার হচ্ছে হলো রেজাল্ট দেওয়ার জন্য। এখানের মধ্যে দেখতে পাচ্ছেন যে আপনি রিফ্রিজারেশন অপশন আছে, ঠান্ডা করতে চাইলে ঠান্ডা, উপরে গরম করতে চাইলে গরম, আর আমি তো টাইমিংটা বললামই। সো এটা আসলে অনেকগুলো আপনার হচ্ছে পিছনের মধ্যে একটা ফ্যান আছে যে ফ্যানের মাধ্যমে এটা কন্ট্রোল করে, এবং এই ফ্যানটা আপনি হচ্ছে হলো নয়েজ ফ্রি যদি রাখতে চান তাহলে হচ্ছে সাইলেন্ট মোডে দিয়ে দিবেন, আর যদি আপনি চান যে না হালকা নয়েজ হোক সমস্যা নেই, আমার নর্মাল মোডে দরকার, মোটামুটি কুলিং দরকার, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি অনায়াসে ইউজ করতে পারবেন। সো ওভারঅল যদি বলতে চাই বিল কোয়ালিটি ভালো, উপরে একটা উডেন একটা টেক্সচার আছে, আপনার হচ্ছে সিনথেটিক লেদারের পুরোটাই, এখানে ধরে আপনি আসলে যে কোনো স্পেসে নিয়ে যেতে পারবেন, বাসুস লেখা, এবং ডিজাইনের কথা যদি বলতে চাই আমার কাছে আসলে 100-100 বলা যায়। এবং এই যে ফ্রিজটা আছে সেই ফ্রিজের মধ্যে কিন্তু আপনি আসলে নর্মাল যে জিনিসপত্র যেমন হচ্ছে আপনি কোক বা বেভারেজ টাইপের কোনো কিছু, তারপরে ফ্রুটস বলেন, তারপরে হচ্ছে কসমেটিক্স বলেন, এছাড়া দেখা গেছে যে আপনার মানে হেভি টাইপসের বলতে ছিল মাছ মাংস বাদে আপনি ম্যাক্সিমাম জিনিসপত্র এখানের মধ্যে ঠান্ডা বা গরম করতে পারবেন। এর যে ওয়েট আছে সেটা মাত্র হচ্ছে 3.5 কেজি, যে কোনো প্লেসে নিয়ে যেতে পারবেন। আর এর যে ফ্রন্ট সাইড আছে এখানের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট ম্যাগনেট বলা যায়, হাত দিয়ে টাচ করলেই আপনার হচ্ছিল ফিঙ্গারপ্রিন্টটা রয়ে যাচ্ছিল, সো সফটলি একটু ক্লিন করে নিতে হবে, বাট দেখতে আসলে স্টাইলিস্ট। আমরা রেখে দিয়েছিলাম হচ্ছে আপনার নিয়ার অ্যাবাউট 1 আওয়ার, আমাদের 1.5 আওয়ার হলে হচ্ছিল স্টেবল চলে আসে। সো দেখতে পাচ্ছেন পুরোপুরি ঠান্ডা
ঠান্ডা কিন্তু হয়ে গেছে। সো একদমই ইজি এবং আমার কাছে মনে হয়েছে যে মোটামুটি ভালোই কুল। আমি ভাবছিলাম যে এত বেশি হবে না, তারপর তুলনামূলকভাবে ভালোই কুল বলা যায়। এটা অফিস ডেস্কের জন্য আসলেই একটা গুড লুকিং প্রোডাক্ট বলা যেতে পারে। সো ইন্টারনাল অবস্থা দেখতে পাচ্ছেন এখানের মধ্যে। আর যদি আমরা মানে কোনো কিছু গরম করতে চাই তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এটার মধ্যে রেখে দিলে 1 আওয়ারের মধ্যে মোটামুটি গরম হয়ে যাবে এবং 65 ডিগ্রি পর্যন্ত সর্বোচ্চ বাট স্টার্ট থাকে। সো তার মানে বুঝছেন সরাসরি 65 পেয়ে যাবেন এরকম না, সরাসরি 0 ডিগ্রি চলে যাবে সেরকমও না। সো মোটামুটি স্টেবল একটা যদি ফ্রিজিংয়ের দরকার হয় আমার কাছে মনে হয় যে পোর্টেবল হিসাবে ভেরি গুড বলা যায় এই প্রাইস রেঞ্জে। এবং এটা আসলে ডিপেন্ড করে পারপাসের উপর, এবং হটের ক্ষেত্রেও মোটামুটি ভালোই হট হয়েছিল আর কি। সো এই ছিল টোটাল ডিটেলস এই ফ্রিজের। সো বুঝতেই পারছেন যে এর মধ্যে কী কী করতে পারবেন। এবার আসলে হচ্ছে এটা কাদের জন্য, এটা আসলে তাদের জন্য যারা আসলে আপনার খুব ট্রাভেল করেন, ফ্রিকুয়েন্টলি ট্রাভেল করেন, সেই ক্ষেত্রে পোর্টেবল ফ্রিজ কিন্তু আপনি আসলে ক্যারি করতে পারেন যদি আপনার প্রয়োজন হয়। এছাড়া দেখা গেছে যে যেহেতু আপনি কারে ইউজ করতে পারছেন সেই ক্ষেত্রে আপনি কারের মধ্যে এটাকে ইউজ করতে পারবেন। এছাড়াও দেখা গেছে যে যেহেতু হট অ্যান্ড কুল যেহেতু দুইটা অপশনই থাকছে, সেই কারণে দেখা গেছে যে আপনি অফিসের মধ্যে যদি ইউজ করেন, ছোটোখাটো অফিসের মধ্যে, তাহলে দেখা গেছে আপনার কফিটা একটু গরম করে যদি প্রয়োজন হয় তখন সেটা করে নিতে পারবেন পাশে রেখে। যে আপনি কোল্ড ড্রিঙ্কস বা ছোটোখাটো জিনিসপত্র যদি ঠান্ডা করে রাখতে চান তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এটা ইউজ করতে পারেন। সো এটা গেল একটা পারপাস। এছাড়াও দেখা গেছে যে অনেকে কসমেটিক্স টাইপের জিনিসপত্র একটু কোল্ড রাখতে চান বা একটু ঠান্ডার মধ্যে রাখতে হয়, দ্যাটস ওয়াই আপনি চাইলে এই ধরনের ফ্রিজ ইউজ করতে পারেন। এছাড়াও দেখা গেছে যে যারা একটু ব্যাচেলার টাইপের আছেন তাদের ক্ষেত্রে যদি সরাসরি ফ্রিজ ইউজ করা না যায় তাহলে সেক্ষেত্রে আপনি এই পোর্টেবল ফ্রিজ ইউজ করতে পারবেন। এছাড়াও যেহেতু এটা লো পাওয়ার কনজিউম করে, তার মানে হচ্ছে আপনার ইলেকট্রিক বিল নিয়ে তেমন একটা চিন্তা করতে হবে না, একটা ফ্যানের চেয়েও কম বিল আসবে এটার ক্ষেত্রে। সো এবার এসে হচ্ছে কিছু পোর্টেবল ফ্রিজ নিয়ে কিছু মিসকনসেপশন আসে, সেটা ক্লিয়ার করে দিই, তাহলে এর মানে কাদের জন্য এটা না সেটা বুঝতে পারবেন। ফার্স্ট অফ অল হচ্ছে এমন পার্সন যে পার্সনে হচ্ছে আপনার সরাসরি ফ্রিজের অল্টারনেটিভ আপনি চাচ্ছেন, সেটা কিন্তু আসলে পসিবল না। কারণ আপনি ফ্রিজের অল্টারনেটিভ বলতে হচ্ছে মাছ মাংস রাখার ফ্রিজ, আর এটা হচ্ছে আপনার ঠান্ডা গরম করার ফ্রিজ, দুইটার মধ্যে পার্থক্য আছে। দ্বিতীয়ত আসে হচ্ছে এটা পোর্টেবল হওয়ার কারণে দেখা গেছে যে আপনি যে কোনো প্লেসে আপনি এটাকে নিয়ে যেতে পারছেন এবং এটার ওয়েটও কম, যে কোনো প্লেসে আপনি রেখে যে কোনো মুহূর্তে ইউজ করতে পারছেন। এখন অনেকে বলতে পারেন যে ভাই ইচ্ছে কিছু টাকা বাড়তি করে বা বেশি দিয়ে আমি চাইলে তো সরাসরি ফ্রিজ কিনতে পারেন। সেই ফ্রিজ বা রেফ্রিজারেটর এক জিনিস, আর এটা হচ্ছে আরেক জিনিস। মানে পোর্টেবল আর হচ্ছে সরাসরি ফিক্সডের মধ্যে কিন্তু পার্থক্য থাকে। সো এটা গেল একটা পারপাস। বাট আপনি যদি পোর্টেবিলিটির কথা যদি চিন্তা করেন তাহলে সেই ক্ষেত্রে আপনাকে এটা কনসিডার করতে হবে, বিকজ হচ্ছে আপনি আপনার কারের মধ্যে তো আর আপনার হচ্ছে সরাসরি ফ্রিজ ইউজ করতে পারবেন না। আপনি দেখা গেছে এমন প্লেস আছে যেখানে সরাসরি ফ্রিজ ইউজ করার মতো আপনার ক্যাপাসিটি নাই বা অপশনও নাই। এরকম প্লেসের ক্ষেত্রে আপনি এটা অনায়াসে ইউজ করতে পারেন। ছোটোখাটো অফিসের জন্য আমার কাছে মনে হয় যে পারফেক্ট একটা প্রোডাক্ট হতে পারে। সো এরপরও কিনবেন না কিনবেন এটা টোটালটাই আপনার উপর ডিপেন্ড করে। আর যদি এর চেয়ে একটু বাজেট কম থাকে তাহলে সেক্ষেত্রে এখানে আরেকটা ফ্রিজের আপনার হচ্ছে মানে পোর্টেবল ফ্রিজের আপনার হচ্ছে লিঙ্ক আছে, সেখান থেকে চেয়ে আপনি দেখে আসতে পারেন, যেটা ট্রাভেল ফ্রিজ বলে, অনেকে পোর্টেবল ফ্রিজ বলে, সেটা দেখে আসতে পারেন। সো আজকে এই পর্যন্ত। অ্যাকচুয়ালি আপনার কাছে এই ফ্রিজটা কেমন লাগছে বা এই মিনি ফ্রিজটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।